দাদা দাদা পড়ে গেল দাদা পড়ে যাবে দাদা এইখানে দাদা এই দাদা খুব হাসি করবে থাকবে ও হাতটা নিচু পাও নিজে নিজে হাতটা নিয়ে হ্যাঁ বাবা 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 কি আছে হ্যাঁ সাদিয়া নুসরাত ও দিয়ে হাত দিতে ধরেছে ধরেছে ওই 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 বাই ও খাবে খেয়ে হাতে আরে খাবে নাও সাদিয়া নুসরাত হোসেন 13 months and 15 days today এটা ভালো তো ওই যে দিচ্ছে এটা খুব দারুণ ব্যাপার এই উঁচু করে এই না বলে দেখেছে কিরকম না না কি হচ্ছে দাঁতে কামড়াচ্ছি চশমা ধরবে কি লজ্জা পেয়েছে দেখেন কি লজ্জা পাচ্ছে এক্সপ্রেশনটা খুব পরিষ্কার খাও